আজ আমি পল্লীকবি জসীমউদ্দীনের লেখা বাংলার স্নিগ্ধ সবুজ ছায়ায় বেড়ে ওঠা এক কিশোরের বর্ণনা নিয়ে লেখা কবিতা রূপাই পাঠ করে শোনাচ্ছি। এই গাঁয়ের এক চাষার ছেলে, লম্বা মাথার চুল, কালো মুখে কালো ভ্রমর, কিসের রঙিন ফুল, কাঁচা ধানের পাতার মতো কচি মুখের মায়া, তার সাথে কে মাখিয়ে দেছে নবীন তৃণের ছায়া। জালি লাউয়ের ডগার মতো বাহু দুখান সরু, গা খানি তার শাওন মাসে যেমন তমাল তরু। বাদল ধোয়া মেঘে কে গো মাখিয়ে দেছে তেল, বিজলি মেয়ে পিছলে পড়ে ছড়িয়ে আলোর খেল। কচি ধানের তুলতে চারা হয়তো কোনো চাষি, মুখে তাহার ছড়িয়ে গেছে কতকটা তার হাসি। কালো চোখের তারা দিয়েই সকল ধরা দেখি, কালো দাঁতের কালি দিয়েই কেতাব কোরআন লিখি। জনম কালো মরণ কালো, কালো ভুবনময়, চাষিদের ওই কালো ছেলে সব করেছে জয়। সোনায় যে জন সোনা বানায়, কিসের গরব তার, রং পেলে ভাই গড়তে পারি রামধনুকের হার। কালোয় যে জন আলো বানায়, ভুলায় সবার মন, তারি পদ রজের লাগি লুটায় বৃন্দাবন। সোনা নহে পিতল নহে, নহে সোনার মুখ, কালো বরণ চাষির ছেলে জুড়ায় যেন বুক। যে কালো তার মাঠেরই ধান, যে কালো তার গাঁও, সেই কালোতে স্নান করি উজ্জ্বল তাহার গাও। আকরাতে তার বাঁশের লাঠি অনেক মানি, খেলার দলে তারে নিয়ে সবার টানাটানি। জারির গানে তাহার গলা উঠে সবার আগে, শালসুন্দি বেদ যেন সকল কাজে লাগে। বুড়োরা কয় ছেলে নয় ও পাগাল লোহা যেন, রূপাই যেমন বাপের বেটা কেউ দেখেছ হেন। যদিও রূপা নয় কো রূপাই, রূপার চেয়ে দামি, এককালেতে ওরই নামে সব গাঁ হবে নামি।